হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে হুম ঠিক আছে তো ইয়ে কী বলে মনে হয় তোমার বড় মামার বাড়িতে তোমার খালার বাড়িতে আছে দেখ কথাটা বলে সেরে নাও হ্যাঁ ভিডিও মামা মনে হয় ওই বাড়িতেই আছে কথাটা সেরে নাও বাঘ পেলি যেতে হবে। আবু সাহস দেখছে কোথায় কোথায় পার হওয়া যাচ্ছে না আর? কই নদী? এই তো। ও এই নদীটা জন্যে। আর বাঘটা কোনখানে আছে তাহলে? বাঘ তো ওইখানটায়। কোনখানটায়? ওইখানটায়। ওই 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 যে জঙ্গলটা এইখানটা? হ্যাঁ, কালো বড় ওইটা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ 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 ওর ওই ওইখানটা। ওর ওর ভেতরে। কোনটার ভেতরে? ভালো করে আপনি বলেন বলেন। কালো বড় আছে তো ওইটা। হ্যাঁ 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 তার তার ভেতরে। আমি ভেবে আচ্ছা ওটা হলো, কিন্তু ঘটনা হচ্ছে যে ওখানে বাচ্চাটা আছে আর বাঘের মাটা নেই। না, দাঁড়ান আপনি বলেন, এখানে আমি শুনিনি কথাটা। দাঁড়ান, এখান দিয়ে যাওয়া হবে। কথাটা আমার শুনতে হবে তো, আগে ব্যাপারটা বলেন আপনি। হবে না, এখানে যা হবে না হবে না না হবে না ওইখান দিয়ে। হবে না ওটা। এত কাদা এত কাদা কি করে যাওয়া হতে পারে? কাদা। এদিকে কাঁটা এদিকে কাঁটা, এদিকে চলেন ওদিকে। সেটাই আপনাকে বলছি, আপনি কী করে যাবেন? দেখেন এখানে যাওয়ার জায়গা আছে আছে বোট চল, বোট। তাহলে বোর্ড একটা কোথা থেকে নিয়ে আসতে হবে ভাবেন, কোথা দিয়ে যাওয়া যায়? আইডিয়া করেন। এইগুলো তোদের বাড়িতে আর আমাদের বাড়িতে। আমি তোদের বাড়িতে এইটা ওই ওই পানিতে ডুবি রেখে দিবি ওই ওই 12 দিন, আর আমাদেরটাও 12 দিন রেখে দেবো, তাহলে এটা তারপরে তারপরে হুম মায়ের নাম হচ্ছে মাম্পি চল চল চল। হ্যাঁ মামা ফোনে